আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম বিডিবাট ফার্ম ইউটিউব চ্যানেলে। অনেকদিন পর নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শাহিন রেজা। যাই হোক, আজকে ইতিমধ্যেই থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে ঘুরে দাঁড়ানোর চেষ্টা আবারও নতুন করে, নতুন রূপে, নতুন পাখি দিয়ে সাজানোর চেষ্টা করছি আমার এই খামারটা। আগে যেরকম আপনারা দেখছেন যে ঘুঘু পাখি শুধু শুধু ছিল আমার খামারে, অস্ট্রেলিয়ান এবং ডায়মন্ড ডাব ঘুঘু ছিল, কিন্তু এখন আমার খামারে অস্ট্রেলিয়ান ডায়মন্ড ডাব নাম মাত্র আছে, মানে কিছু পাখি আছে, আর বাদ বাকি এখন নতুন নতুন পাখিগুলোই আমি আমার খামারে নতুনভাবে সংগ্রহ করছি। ইনশাল্লাহ খামারের ভিতরে ইতিমধ্যেই আমি অনেক পাখি নিয়ে এসেছি, যেগুলো নিয়ে এসেছি সেগুলো আপনাদেরকে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো, এবং পাশাপাশি পাখি লালন পালন সম্পর্কেও টিপস দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তবে আমার খামারে এখন বর্তমানে কি কি পাখি আছে সেই পাখিগুলো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো, এবং সামনে আরো কি কি পাখি নিয়ে আসছি আমার এই খামারে সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করবো এই ভিডিওতে। তো আশা করি ভিডিওটি না টেনে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে কথাটা আপনাদেরকে ইন্ট্রোতে বলছিলাম যে প্রথমে আমি খামারটা শুরু করেছিলাম কিন্তু ঘুঘু পাখি দিয়ে। যারা আমার এই ইউটিউব চ্যানেলের রেগুলার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে অস্ট্রেলিয়ান এবং ডায়মন্ড ঘুঘু দিয়ে কিন্তু আমার খামারটা যাত্রা শুরু। মাঝে কিন্তু আমি পুরো পাখি লালন পালন কিন্তু একদমই ছেড়ে দিয়েছিলাম। এখন আবার নতুন করে পাখি সংগ্রহ করছি এবং ইনশাল্লাহ পাখি লালন পালন শুরু করেছি, এবং সামনে আরো নতুন নতুন পাখি নিয়ে আসবো। ইতিমধ্যেই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন কিছু রিংনেক ঘুঘু আমি কলোনি আকারে করে ছেড়ে দিয়েছি। ভিতরে দেখতে পাচ্ছেন নিচে বালু দেওয়া আছে, এবং কলোনি আকারে এখানে কিছু ঘুঘু পাখি আমি ছেড়ে দিয়েছি। এখানে রিংনেক ঘুঘু সাদা যেগুলো রিংনেক ঘুঘু আছে, আমি এখানে 2 জোড়া রিংনেক ঘুঘু আমি এর ভিতরে ছেড়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ কিছুদিন আগে দেখি ডিম দিয়েছিল এর ভিতরে, আবার আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে দেখেন এর ভিতরে কিন্তু বাচ্চাও ফুটেছে। 3টা ডিম দিয়েছিল, এখানে তো 2 জোড়া। একটা ডিম হয়তো আমার নতুন ডিম দিয়েছিল, হয়তো সেটা ফোটেনি। আর 2টা ডিম থেকে বাচ্চা বের হয়েছে, মাশাআল্লাহ অনেকটা বড় হয়েছে, দেখতে পাচ্ছেন ভিডিওতে। যে কথাটা বলছিলাম যে এইখানে আমি 2 জোড়া রিংনেক ঘুঘু রেখেছি, কলোনি আকারে ছেড়ে দিয়ে রেখেছি। আর এই জায়গায় আপনারা অনেকদিন আগে আমার ভিডিওতে দেখেছিলেন যে আমি একটা খাঁচা বানিয়েছি কলোনি আকারে, যে খাঁচার ভিতরে আমি বলেছিলাম যে লাভবাট অথবা জাওয়া পাখি আমি লালন পালন করতে পারি। যাই হোক, আমি মাস 2 আগে এর ভিতরে আমি জাওয়া পাখি নিয়ে এসে ছেড়ে দিয়েছি 5 জোড়া। ইতিমধ্যে 3 জোড়া ডিম দিয়েছে আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে কিন্তু 3 জোড়া ডিম দিয়েছে, এবং 1 জোড়া মনে হয় বাচ্চা ফুটেও গিয়েছে। বাচ্চাগুলো হয়তো আপনাদেরকে আমি দেখাইতে পারছি না, কিন্তু যখন বাচ্চাগুলো বের হয় তখন আপনাদেরকে নতুন ভিডিওতে আবার দেখাবো আপনাদেরকে। এখানে যাওয়া পাখি আমি এই ঘরের ভিতরে 5 জোড়া ছেড়ে দিয়েছি, আর 6টা হাড়ি লাগিয়ে দিয়েছি। কারণ দেখা গেছে যাওয়া পাখি কিন্তু আপনার এই ঘর নিয়ে কিন্তু একটা ওদের গ্যাঞ্জাম সৃষ্টি হয়। মানে একই ঘর দেখা গেছে যে আপনার 3 জোড়া পাখি পছন্দ করেছে, যার জন্য দেখা গেছে যে ঘর বাঁধার কিন্তু সমস্যা হয়। যার জন্য 5 জোড়া আমি এখানে রেখেছি আপনার যাওয়া পাখি। আমি কিন্তু হাড়ি দিয়েছি 6টা, যার জন্য দেখা গেছে যার যেটা পছন্দ সে সেইভাবে জানে নিতে পারে, সেইভাবে দিয়ে রেখেছি। দেখেন ইতিমধ্যে কিন্তু এই যে একটা ভিডিওতে দেখতে পাচ্ছেন এই জোড়াটা কিন্তু আমার ডিম দিয়েছে, এবং এই জায়গায় আর একটা হাড়ি আছে সেটার ভিতরেও ডিম আছে। আবার এই জায়গায় হাড়ি 2টা আছে যে দেখতে পাচ্ছেন, এই 2টার ভিতরেও কিন্তু ডিম দিয়েছে। আমি এই জায়গায় আলহামদুলিল্লাহ এই দেখেন এই যে 5 জোড়া যাওয়া পাখি ছেড়ে দিয়েছি। আমি এই পাখিগুলো যার কাছ থেকে নিয়ে এসেছি, একদম অ্যাডাল্ট পাখি নিয়ে এসেছিলাম। ওনার কাছে আসলে বাচ্চা কাচ্চা করাইতে পারিনি, কিন্তু আমি রিস্ক নিয়ে এই পাখিগুলো নিয়ে এসেছিলাম আমার বাসায়, যে দেখি বাচ্চা কাচ্চা করাইতে পারি কিনা। তো আলহামদুলিল্লাহ দেখা গেছে যে 1 মাস পরেই আমি দেখলাম যে 1 জোড়া পাখি ডিম দিয়েছে, আলহামদুলিল্লাহ। তারপর দেখি আরেক জোড়া দিয়েছে, তারপর দেখি আরেক জোড়াও দিয়েছে। আসলে আমি যে জিনিসটা খেয়াল করে দেখলাম সেটা হলো যে জাবা পাখি কিন্তু আসলে ওরা ঠান্ডার ভিতরে ব্রিড করাইতে, মানে ব্রিড করতে ওরা পছন্দ করে বেশি। আপনি বেশি মানে গরম যেখানে সে জায়গায় রাখবেন, সে জায়গায় কিন্তু ওরা বাচ্চা কাচ্চা বেশি একটা করে না, আমি যা দেখলাম। আপনারা যারা জাবা পাখি লালন পালন করতে যাচ্ছেন তারা চেষ্টা করবেন যেন ঠান্ডা পরিবেশে যেন পাখি লালন পালন করা যায়। এই জাবা পাখি সেই জায়গায় আপনি পাখি সেট আপ করার চেষ্টা করবেন। আরেকটা চেষ্টা করবেন যেন পাখির ঘরের ভিতরে যেন একদিক দিয়ে যেন হাওয়া ঢোকে, একদিক দিয়ে যেন হাওয়াটা বের হতে পারে, সেই জায়গাটা কিন্তু আপনার করে দিতে হবে। যেমন দেখেন আমি এই জায়গায় কিন্তু একটা জানালা কেটে দিয়েছি, এই জায়গাতে দেখেন বাতাসটা ঢুকছে,
আবার এই জায়গাটা কিন্তু আমি পুরোটাই খালি করে দিয়েছি, মানে দোকানের মতন করে দিয়েছি, একদম ঝাপ সিস্টেম। এই জায়গাতে বাতাসটা পাস হয়ে বেড়ে যাচ্ছে। আপনারা যারা পাখি লালন পালন করতে যাচ্ছেন তারা অবশ্যই প্রথমে একটা জিনিস খেয়াল করবেন, সেটা হলো যেন পাখির ঘরের ভিতরে যেন বাতাস, বাইরে বাতাস যেন ঢোকে সেই ব্যবস্থাটা আপনার করতে হবে, এবং আলো যেন ঢোকে সেই ব্যবস্থাটা আপনার করতে হবে। তবে আপনারা সবসময় যারা জাওয়া পাখি লালন পালন করতে যাচ্ছেন তারা চেষ্টা করবেন, জাওয়া পাখি কিন্তু আসলে ওরা বেশি একটা গরমের ভিতরে কিন্তু ব্রিডিং করতে পছন্দ করে না, মানে ব্রিডিং করেই না। আর যদিও ডিম দেয়, দেখা গেছে ডিমগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। আপনারা চেষ্টা করবেন ঠান্ডা পরিবেশে, ঠান্ডা জায়গায় যেন এই জাওয়া পাখিগুলো যেন আপনি সেট আপ করতে পারেন, সেই জায়গাগুলো আপনি নির্ধারণ করে এই পাখিরা সেট আপ করবেন। আর ডায়মন্ড ডাবের ঘুঘুর ব্যাপারটা কিন্তু আলাদা। আপনারা চাইলে ডায়মন্ড ডাব গরম হলে সমস্যা নাই, কারণ ডায়মন্ড ডাব ঘুঘু কিন্তু গরম কিন্তু ওরা অনেকটাই পছন্দ করে। আমি কিন্তু আপনাদেরকে আগেই বলেছি ডায়মন্ড ডাব ঘুঘু হলো আপনার গরম যাই হোক ওরা এটা মানিয়ে নিতে পারে। আরও যে পাখিগুলো আমি নিয়ে এসেছি সেটা আপনাদেরকে দেখাবো। এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এই জোড়াটা নিয়ে এসেছি কিছুদিন ধরে, ককাটেল। ইনশাল্লাহ আরও ককাটেল আসবে, এখানে এক জোড়া আছে। ওরা ইতিমধ্যে কিন্তু দেখেন বক্সের ভিতরে যাওয়া আসা শুরু করেছে। বক্সের ভিতরে বর্তমান যে পাখিটা আছে সেটা হলো মেল, আর বাইরে যেটা আছে সেটা হলো ফিমেল। আজকেই আমি এই বক্সটা লাগিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ দেখা যাক ডিম কবে দেয়, ডিম দিলে আপনাদেরকে সেই আপডেট ভিডিওগুলো আপনাদেরকে আমাদের এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব। এই জায়গায় ককাটেল আছে এক জোড়া, আবার এই জায়গায় আপনাদেরকে একটু যদি দেখাই, এই যে লুটিনো এক জোড়া ককাটেল এই জায়গায় আছে। আলহামদুলিল্লাহ এটা আমি যেদিনকে নিয়ে এসেছি তা সেদিনকেই রাত্রে ডিম দিয়েছিল। তবে ডিমগুলো আমি ফেলে দিয়েছি, কারণ এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে আসার পরে আমি দেখলাম যে একটা সেটিংয়ের ব্যাপার সেপার আছে, যার জন্য ওদের আমি ডিমটা ফেলে দিয়েছিলাম, এবং আমি নিজে ওদেরকে আমি 1 মাস রেস্টে রেখেছি। ইনশাল্লাহ আবার কিছুদিনের ভিতরে ওদের জন্য আমি পাশে একটা বক্স লাগিয়ে দেবো। ইতিমধ্যেই দেখা গেছে যে ব্রিডিং করেছে 2-1 বার। আমি চাচ্ছি যে 2-1 দিনের ভিতরেই ইনশাল্লাহ ব্রিডিং বক্সটা আবার লাগিয়ে দেবো। আর উপরে আরও যে পাখিগুলো নিয়ে এসেছি সেটা হলো দেখেন পাকা আম বলি আমরা কেউ কেউ, মানে একদম আলহামদুলিল্লাহ দেখেন এই যে লাভবার্ড নিয়ে এসেছি আলহামদুলিল্লাহ। নতুন করে এই যে লাভবার্ড এক জোড়া নিয়ে এসেছি, এখানে আর এক জোড়া নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন ভিডিওতে লাভবার্ড। আর গত পরশু এই 2 জোড়া লাভবার্ড ভায়োলেট আমি এক বড় ভাইয়ের কাছ থেকে আপনার ঈশ্বরদী থেকে আমি এক বড় ভাইয়ের কাছ থেকে এই পাখিগুলো নিয়ে এসেছি, ভায়োলেট লাভবার্ডগুলো। আলহামদুলিল্লাহ আমি চাচ্ছি যে বেশি পাখি না, অল্প পাখি লালন পালন করবো এবং ভালো নিউট্রিশন নিয়ে কাজ করার আমি চিন্তা ভাবনা করছি। 2 জোড়া ভায়োলেট নিয়ে এসেছি, ইনশাল্লাহ আরও পাখি নিয়ে আসবো। ইতিমধ্যে আমি আমার ভিডিওতে আপনারা এর আগে দেখেছিলেন যে নারায়ণগঞ্জ রুবেল ভাইয়ের খামার ভিডিও আপনাদেরকে দেখেছিলাম। নারায়ণগঞ্জে থেকে ইনশাল্লাহ রুবেল ভাইয়ের কাছ থেকে কিছুদিনের ভিতরে আমি আরও কিছু কাকাটেল পাখি এবং সানকুনো পাখির বাচ্চা বের হয়েছে, ওগুলো আমি ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে ওনার কাছ থেকে সংগ্রহ করব এবং নিয়ে আসবো। যাই হোক এই হলো আমার পাখিগুলো বর্তমান অবস্থা, যেগুলো নিয়ে এসেছি সেগুলো আপনাদেরকে দেখালাম। ইনশাল্লাহ আরও পাখি নিয়ে আসবো, এই সাইডে সেট আপ করে দেবো ইনশাল্লাহ, এই জায়গাগুলো একদম ভরাট করে দেবো। দোয়া করবেন ইনশাল্লাহ। এই যে পাখিগুলো নিয়ে এসেছি আপনারা দোয়া করবেন যেন পাখিটা জানি ভালোভাবে সুস্থ থাকে এবং ভালোভাবে যেন ব্রিডিং করাইতে পারি। অনেকজনই ফোন দিচ্ছেন যে ভাই আপনার খামারের ভিডিও দেখতে পাচ্ছি না। আসলে খামার আমি অনেকদিন আগেই আমি খামারগুলো একদম আমি যে পাখিগুলো ছিল সেই পাখিগুলো আমি বিক্রি করে দিয়েছিলাম, যার জন্য রেগুলার ভিডিও আপনাদেরকে দিতে পারিনি। ইনশাল্লাহ এখন আপনারা রেগুলার ভিডিও পাবেন যে বর্তমান কি পরিস্থিতি পাখি লালন পালন সম্পর্কে যাবতীয় তথ্যই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো দর্শক আপনারা যেরকম আগে ভিডিও দেখেছেন ইনশাল্লাহ আমি চাই যে সেইভাবে আপনারা ভিডিও দেখবেন, এবং পাখিগুলো কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ কি পাখি সংগ্রহ করতে আরও করব সেটাও আপনারা জানাবেন, যে কি পাখি আপনারা দেখতে চাচ্ছেন আমার খামারে। আপনারা অবশ্যই কমেন্ট করবেন, যেমন আমার বাজেটের ভিতরে যদি থাকে ইনশাল্লাহ আমি পাখি আরও ভালো ভালো পাখি আনার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই হলো আমার বর্তমান পাখির খামারের অবস্থা। আর অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে ভয়েসটা কিন্তু আগে থেকে অনেকটাই আমার চেঞ্জ হয়ে গেছে। আমার আসলে অনেকদিন ধরে অসুস্থ এবং ঠান্ডা থেকে গলাটা একদমই বসে গিয়েছে। ইনশাল্লাহ দোয়া করবেন আমার জন্যও, আর আমার পাখির খামারের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আরও সামনে আরও ভালো ভালো পাখি নিয়ে আসবো, আর পাখি লালন পালন সম্পর্কে আপনাদেরকে রেগুলার আবারও ভিডিও দেওয়ার চেষ্টা করবো আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই আপনারা আমাদের কমেন্টের মাধ্যমে কমেন্ট বক্সে আপনারা জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।